দেখেন আমার একজন ওয়েল্ডার কোথায় বসে ওয়েল্ডিং করতেছে। তো একজন ওয়েল্ডার কাজ শেখার আগে চিন্তাই করে না যে কাজ শেখার পরে তাকে কত কত জায়গায় ওয়েল্ডিং করতে হবে। তো আসলে কিছুই করার থাকে না। যখন আস্তে আস্তে কাজ শিখে আস্তে আস্তে বুঝতে শিখে যে আসলে এগুলো কিছু করা থাকে না, তো তাদেরকে এইভাবেই কাজ করতে হবে। তো এটাই বাস্তব। সবসময় ওয়েল্ডার ভাইরা চেষ্টা করে সুন্দরভাবে ওয়েল্ডিং করার, যত ডিফিকাল্ট জব হোক সুন্দর একজন ওয়েল্ডার সবসময় মন দিয়ে কাজ করার চেষ্টা করে। তো আপনারা যারাই যেখানে কাজ করেন না কেন অবশ্যই মন দিয়ে কাজ করবেন। মন দিয়ে কাজ করলে অবশ্যই ওয়েল্ডিং ভালো হবে, প্রোডাকশন ভালো হবে, এটাই বাস্তব।